ভাজি, ডাল, ডিম। তো চলুন খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। একটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওটি কোনো ভুল হলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।